আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো কথা না বলে চলুন ভিডিওটি শুরু করি। তো আমি হাঁটতে, হাঁটতে চলে গেলাম কিছু খাওয়া-দাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তো রওনা দিতে সাথে আরেকজনকে পেয়ে গেলাম। সেটা হচ্ছে আমার এই ভাই, উনার নাম হচ্ছে আমানুল্লাহ। তো উনাকে সাথে করে আমি চলে গেলাম কিছু খাওয়া-দাওয়া করার জন্য। কারণ আমার প্রচণ্ড ক্ষুধা লেগেছিল এবং আমার যদি ছোটোখাটো কোনো খাওয়া-দাওয়ার লাগে, প্ল্যানিং থাকে তাহলে আমি রাস্তায় বের হয়ে পড়ি এবং খাওয়ার উদ্দেশ্যে ঘোরাঘুরি করি। তো আমি হাঁটতে, হাঁটতে চলে গিয়ে আসলাম হচ্ছে আপনার রাজগঞ্জে। রাজগঞ্জে এখানে একটা ছোট একটা স্ট্রিট ফুডে ভালো কিছুই পাওয়া যায়। তো আমি হাঁটতেছি যাওয়ার জন্য যাচ্ছি। তো হঠাৎ করে আমার ওই একটা বুট মামার চোখে পড়লো। তো আমি ওনার এখানে প্রায় আসতাম, যদি কোনো কাজ না থাকতো আসতাম, খাওয়া দাওয়া করে চলে যেতাম। ওনার এই বুটটা আমার অনেক ভালো লাগে, আর এটা হচ্ছে অনেক বিখ্যাত আর কি, কুমিল্লায় হচ্ছে মনোহরপুরের এই মিষ্টির মাতৃভাণ্ডারের পাশে উনি বসে থাকে। ওনার এখানে অনেক লাইন ধরে থাকে। তো আমি ওনার থেকে একটা ছোট একটা পার্সেল নিয়েছিলাম। তো এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি ভিডিওটা। তো উনি হচ্ছে এটা ফুল বাসা থেকে মেক করে নিয়ে আসে, নিজে মেক করে বাসা থেকে। আর হচ্ছে সাথে ওনার ছেলে থাকে, কাটাকাটি করে উনি। এই হচ্ছে আমার পার্সেলটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই হচ্ছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা যদি আসতে চান তাহলে লোকেশনটা আমি ডিসক্রিপশন দিয়ে রাখবো, আপনারা আসবেন, খেয়ে দেখবেন কেমন হয়। হ্যাঁ, তো এই ছিল ভিডিও। দেখেন কালারটা কেমন জোস, ঠিক আছে।